আমরা বৃষ্টির ভিতরে বাইক নিয়ে বের হইলাম, বৃষ্টিতে গোসল করবো আর ঘুরবো। প্রচুর বৃষ্টি হইতেছে, আমরা এখন দিয়াবাড়ি যাবো বৃষ্টিতে ভিজতে। তো আমার সাথে ইরফান আর 15 নিয়ে বের হচ্ছে, চিল না। আমরা বৃষ্টিতে ভিজতেছি, ঢাকার প্রচুর গরম ছিল। আমরা দিয়াবাড়ি যাবো 3 মাস থেকে। গোসল করতে আসছি, একটু বৃষ্টিতে ভিজছি। কোনো বৃষ্টি হয় নাই, তোরা বৃষ্টি হয়েছে বাসা থেকে বেরোয়ার টাইমে, এখানে হয় নাই কোনো বৃষ্টি। তো গোসল করবো আমরা এখানে। ফাইনালি দিয়াবাড়িতে আসছি, কিন্তু যেটা হচ্ছে দিয়াবাড়িতে কোনো বৃষ্টি হয় নাই, বাট বাসা থেকে বেরোছি যখন তখন প্রচুর বৃষ্টি ছিল। এই যে ইরফান পুরো ভিজা গেছে বৃষ্টিতে, বাইক পুরো ভিজা, আমিও পুরো ভিজা। বাট আইসা দেখি যে দিয়াবাড়িতে কোনো বৃষ্টিই হয় নাই, ঠিক আছে। তো একটু ফটোশুট হোক, তারপর দেখা হচ্ছে।